ভাই এটা হচ্ছে লাল মিনার জাপানি। এই সেই কার্পু বন্ডল ট্যাবলেট এক মাসে বলে লাল অরিজিনাল লাল গোল্ডেন কালারের কার্পু মাছ এটা। ভাই মাছের তো সেই রকম কোয়ালিটি, একদম জি। কাচের মতো জি, চকচক জি। করতেছে মাছ। জি জি এবং মাছগুলো সুস্থ সবল বেশ। হ্যাঁ, খুবই সুস্থ সবল। এগুলো কেজিতে কি লাইন হচ্ছে? দুই রকম আছে তাই না? এই যে ধরেন এইটা হবে কেজিতে 50 পিস। এই যে মাছটা আসবে কেজিতে 50 পিস, আচ্ছা আচ্ছা। এইটা আর আলাদা ছোটগুলো? দাম। আর এইটা আসবে কেজিতে আছে আপনার 200 পিস। দুটো দুই রকম দাম। জি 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 আলোচনা করলে মাছগুলো নেওয়া যাবে। নেওয়া যাবে। এবং সারা বাংলাদেশে ডেলিভারি। হ্যাঁ, সারা বাংলাদেশে পরিবহন ডেলিভারি যারা 5-10 কেজি নিয়ে থাকবে আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই মাছের পোনা পাবে।